হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সামনে একটা ওয়াশিং ব্লগ নিয়ে এলাম। আমি এখন ঠিক ভালোভাবে ভিডিওটা বানাতে পারছি না। আমার অনেক একটু সমস্যা হচ্ছে, ফ্যামিলিতে পারিবারিক সমস্যাও আছে একটু, সেই জন্য ব্লগ ভিডিও আমি এখন দিচ্ছি না। আর আমার মেয়ের তো জানোই, এক্সাম থাকলে বা থাকলে আমি ব্লগ ভিডিও দিতে পারি না, তাই আমার শর্ট ভিডিওগুলো একটু দেখো। আর আজকে আমি একটা কাচার ব্লগ দিচ্ছি, ওয়াশিং ব্লগ রিয়েল সাউন্ড। ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমি আমার এখন কি বলবো, মেম্বারশিপ ভিডিওটা তুলে দিয়েছি। আমি মেম্বারশিপ ভিডিও আর করব না, ঠিক আছে? আর যদি ভবিষ্যতে মনে করি যে করব, তাহলে আবার আমি দেব। আমার এই ভিডিওগুলো দেখো, আর খুব একটা বাজে ভিডিও আমি আর মোটামুটি আমার চ্যানেলে ছাড়বো না। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভালো ভালো ভিডিওগুলো দেখো, আমার সাথে থাকো, চলো এনজয় করো। তাহলে আমি কেচে নিই, চলো। আর এই ওয়াশিং ব্লগটা তোমরা দেখো, এনজয় করো আর লাইক করো।